জাটকা রক্ষায় বিভিন্ন সময়ে চালানো অভিযানে পদ্মা মেঘনায় জব্দ করা নৌকা পড়ে আছে চাঁদপুর নৌঘাট এলাকায়। বছরের পর বছর মামলা চলায় রক্ষণাবেক্ষণের অভাবে এসব নৌকা নষ্ট হয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন জেলেরা। আর আদালতের নির্দেশ পেলেই নৌকা ফেরত দেওয়া হবে বলে জানিয়েছে নৌপুলিশ। চাঁদপুর থেকে রফিকুল ইসলাম বাবুর তথ্যে আরও জানাচ্ছেন তানজিদ ভুঁইয়া। বিভিন্ন সময় নিষেধাজ্ঞা অমান্য করে মাছ ধরায় জাল ও মাছ ধরার নৌকা জব্দ করে প্রশাসন। শুধুমাত্র চাঁদপুর নৌ থানার আওতায় জব্দ হয় কয়েকশো নৌকা। এর মধ্যে ভ্রাম্যমাণ আদালতের জব্দ নৌকাগুলো সম্প্রতি উন্মুক্ত নিলামে বিক্রি করা হয়। বাকিগুলো মামলার আলামত হিসেবে রয়ে গেছে। চাঁদপুর নৌপুলিশ ও ভ্রাম্যমাণ আদালতের অভিযানে জব্দ নৌকা রাখা হয়েছে লঞ্চঘাট এলাকায়। এর মধ্যে মুন্সিগঞ্জ ও শরীয়তপুরের জেলেদের নৌকাও রয়েছে। কয়েক বছর পরে থাকায় নৌকাগুলো অকেজো হয়ে লাখ টাকার ক্ষতি হচ্ছে বলে জানান মালিকরা। নৌকা নিতে আয়া দিই, নৌকা মিশিং নষ্ট হয়েছে। এই পুরান নৌকা কারণ কিভাবে চলি, আমরা গরিব মানুষ। এখন নৌকার মধ্যে আয়া দিই মিশিং এলাকা নষ্ট ভাঙ্গাচুরা, তাই আমরা কিভাবে নেই। আইনি প্রক্রিয়ার মাধ্যমে এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন জেলা জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা। তাছাড়া নৌ পুলিশ অন্যান্য বাহিনী যে কিছু নৌকা জব্দ করেছিল, তারা এগুলো নিয়মিত মামলা যেগুলো জব্দ করেছে সেগুলো তারা আইনি প্রক্রিয়ার ব্যবস্থা নেবেন। এরই মধ্যে ভ্রাম্যমাণ আদালতে আটক নৌকা নিলামে বিক্রি করা হয়েছে। আদালতের নির্দেশনা পেলে বাকিগুলোর বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান নৌ থানার ওসি। মোবাইল কোর্টে যে সকল নৌকা জব্দ হয়েছে ওইগুলো নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নিলামে বিক্রি করা হয়েছে এবং যে সকল নৌকাগুলো নিয়মিত মামলায় জব্দ করা হয়েছে ওই সকল নৌকার মালিকেরা বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে নৌকা জিম্মা পাওয়ার আবেদন করছেন এবং বিজ্ঞ আদালতের নির্দেশক্রমে নৌকাগুলো প্রকৃত মালিকের জিম্মায় প্রদান করা হচ্ছে। নৌকাগুলো ছেড়ে দিতে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে এমনটাই আশা করছেন জেলেরা। তানজিদ ভুঁইয়া, মোহনা সংবাদ।